Hello viewers, Assalamu alaikum. Qatar Airlines Boeing-777 QR638 Dhaka to Doha boarding checking চলছে লাস্ট চেকিং একদম মোজা জুতা সব খুলে বোর্ডিং এ প্রবেশ করতে হয়। এটা হচ্ছে আপনার লাস্ট চেকিং। এই চেকিং এর পরে প্যাসেঞ্জাররা লাস্ট বোর্ডিং কাউন্টার এখানে বোর্ডিং ওয়েট করবে। ওয়েট করার পরে বোর্ডিং গেট দিয়ে এখন কাতার এয়ারলাইন্স ল্যান্ড করবে। প্যাসেঞ্জার বের হওয়ার পরে এই বিমানেই প্যাসেঞ্জাররা উঠে যাবে। সো লাস্ট চেকিং চলতেছে। আমি একটু দেখাই এখানে সব এদের ফার্স্ট বুকিং, লাগেজ বুকিং, বোর্ডিং কার্ড পাওয়ার পরে ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পরে এটা লাস্ট চেকিং, বোর্ডিং চেকিং যেটা বলে, এই চেকিংয়ে এখানে চেকিং হচ্ছে। এখানে আপনার সব কাউন্টার দিয়ে যাইতে হবে, এভরিথিং, বেল্ট, মোবাইল, চাবি, রিং, গ্যাস লাইট, কয়েন, টাকা সব। এখন ওয়েট করবো কাতার এয়ারলাইন্স ল্যান্ড করতেছে, ল্যান্ডিংটা দেখার জন্য। অলরেডি কাতার এয়ারলাইন্স ল্যান্ডেড, একটু খেয়াল করেন। কাতার ল্যান্ড করে ফেলছে, এখন বোর্ডিংয়ে আসবে। কাতার এয়ারলাইন্স ল্যান্ড করার পরে এখন বোর্ডিংয়ে আসতেছে। সুন্দর একটা ওয়েদার। এখানে বাংলাদেশ বিমান বোর্ডিংয়ে দাঁড়িয়ে আছে বাম সাইডে, রাইট সাইডে আপনার টার্কিশ এয়ারলাইন্স। কাতার এয়ারলাইন্স আসতেছে, এদিকে সূর্য অস্ত যাচ্ছে। কাতার এয়ারলাইন্স Boeing-777 দোহা টু ঢাকা, ঢাকা টু দোহা। প্যাসেঞ্জার লাস্ট চেকিং করে এখানে ওয়েট করছে বিমানে যাওয়ার জন্য। বিমানটি আসলো, আসার পরে আপনার এই যে এখন বোর্ডিংটা বিমানের গেটের সাথে লাগতেছে, বোর্ডিং গেটটা বিমানের গেটের সাথে লাগবে। এরপর প্যাসেঞ্জাররা বেরিয়ে আসবে বোর্ডিং গেট দিয়ে, বোর্ডিংয়ে চলে আসবে। সো আমারও গেস্ট আছেন, মিস্টার নাবিল। আই ওয়েটিং মিস্টার নাবিল। বোর্ডিং ব্রিজটি বিমানের সাথে লাগতেছে। যেহেতু সূর্য অস্ত যাচ্ছে, একদম হলুদ হয়ে আছে। এটা ভিআইপি গেট। এখানে প্যাসেঞ্জার আসার পরে এখানে যে ভিআইপি লাউঞ্জে ওয়েট করে, ভিআইপি লাউঞ্জের গেট।
ফাইনালি বোর্ডিং বিমানের সাথে লেগে গেছে। আমি প্যাসেঞ্জাররা এই গেট দিয়ে আসবে। প্যাসেঞ্জার অলরেডি শুয়ে গেছে আসা। আমার গেস্ট এই পিছনেরটা। হ্যালো স্যার।